এগুলো হচ্ছে ডেস্কটপ কম্পিউটারের র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে র্যাম মাদারবোর্ডে লাগাবেন বা প্রয়োজনে খুলে নেবেন। এটা হচ্ছে ডেস্কটপ মাদারবোর্ড। এই ডেস্কটপ মাদারবোর্ডে দেখুন দুটো র্যাম স্লট আছে এবং দুটো র্যাম স্লটে দুটো করে সকেট আছে। এই সকেটগুলো আপনারা প্রথমে বাইরের দিকে প্রেস করে খুলে নেবেন, তারপর র্যামটা নেবেন, র্যাম নিয়ে লাগিয়ে নেবেন। এইভাবে লাগিয়ে উপর থেকে আলতো চাপ দেবেন, সকেটগুলো লেগে গেল। দেখুন বন্ধুরা, এইভাবে অপরটাও লাগিয়ে নেবেন, চাপ দেবেন, লেগে গেল বন্ধুরা। আর ঠিক এইভাবে বিপরীতভাবে আগে সকেটগুলো বাইরের দিকে খুলে নেবেন, এইভাবে দুটো র্যামকেই খুলে নেবেন। দেখুন খুব সহজেই খুলে গেলে। আশা করি আপনারা শিখতে পারলেন কিভাবে লাগাতে হয়।